হ্যালো বন্ধুরা, খামার চিত্র ইউটিউব চ্যানেলটি আপনারা যারা নিয়মিত দেখেন তাদের জন্য একটি সুখবর যে পিকেন স্টার কিন্তু সত্যি শৌখিনভাবে পালন করলে অনেকটাই লাভবান হওয়া যায়। কেননা পিকেন স্টার হাঁস কিন্তু শৌখিনতার জন্য একটা সুন্দর মানের হাঁস, কেননা এটা দ্রুতগতি বৃদ্ধি হয়, সেই সাথে কিন্তু দেখতে অনেকটা সুন্দর এবং চমৎকার মানের হয়। তাই আপনারা চাইলে কিন্তু শৌখিনভাবে পিকেন স্টার হাঁস পালন করতে পারেন। যদিও এটা খাবার খরচ অনেকটাই বেশি, কেননা খাবার খরচের তুলনামূলক এই হাঁসগুলো 50 দিনে 5 কেজি পর্যন্ত খাবার খেয়ে থাকে এবং সেই সাথে ওজন হয় 3.5 থেকে 4 কেজি ওজন পর্যন্ত। তাই আপনারা যারা পিকেন স্টার হাঁস দিয়ে খামার করবেন তাহলে যোগাযোগ করতে পারেন আপনারা স্ক্রিনে দেওয়া মিতু হেসারি নাম্বারটিতে।